এই পঙ্গু লোকটির ব্যাগ থেকে সব বাজার মাটিতে পড়ে যায়। তখন এই মেয়েটি তাকে সাহায্য করতে চাইলে তার সাথে থাকা মেয়েটি তাকে সাহায্য করতে দেয় না এবং তাকে টেনে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন এখানে এই মেয়েটি এসে তাকে সাহায্য করতে চায়, কিন্তু তার সাথে থাকা ছেলেটি তাকে টেনে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে সাহায্য করতে চায়। আর মেয়েটি ছেলেটির কথা না শোনার জন্য রাগ করে ছেলেটি তাকে অনেক মারধর করে আর রাগ করে সেখান থেকে চলে যায়। কিন্তু মেয়েটি তারপরেও সে অসহায় লোকটিকে সাহায্য করে এবং তার সব সবজি উঠিয়ে দেয়। তখন লোকটি খুশি হয় এবং মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিতে বলে। মেয়েটি অনেক ভালো ছিল, সেও তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রওনা দেয়। বন্ধুরা, আপনারা যদি এই মেয়েটির জায়গায় থাকতেন তাহলে এই অসহায় লোকটির সাথে কি করতেন কমেন্টে অবশ্যই লিখে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন প্লিজ।